হাই গাইস, সবাইকে স্বাগত আমার নতুন একটা ব্লগে। আজকে উদ্দেশ্য মায়াপুর। পুরো গোটা সেন পরিবার আজকে যাচ্ছে এখানে। আজকে দারুণ মজা হবে, দেখতে থাকুন। হবে আজকে রানাঘাট থেকে মায়াপুরের ডিস্টেন্স হচ্ছে 51.8 কিলোমিটার। তো আমরা এখন 27 কিলোমিটার অতিক্রম করে আমরা চলে এসেছি এখন সরকার ধাবাতে, সেটা হচ্ছে কৃষ্ণনগরে। তো এখানে আমরা কিছু খাবো দাবো দেওয়ার পর আমরা আবার স্টার্ট করব টুয়ার্ডস মায়াপুর। আপাতত এখানে এসেছি। খাবার দাবার খেয়ে এখন আমরা উঠলাম গাড়িতে। আবার এখন হচ্ছে স্ট্রেট গিয়ে থামবো মায়াপুরে। তো দেখা হচ্ছে এখানে। অনেকক্ষণ যাত্রা অতিক্রম করে এখন আমরা পৌঁছে গেছি মায়াপুর। এই হচ্ছে আমাদের হোটেল। ভেতরে রুমস পাইনি, অনেক রাশ চলছে এখন। তো এই এলাম এখন সবে, জাস্ট দেখি কি এখন। আমরা এখন করছি চেক ইন হোটেলে, আর রুম টুর দেখাচ্ছি, রুমস দেখাচ্ছি। সবাই তো আমাদের মতো এটা হচ্ছে রুম ট্যুর। আর খুব ভালো রুমসগুলো ফার্স্ট অফ অল। সেকেন্ডলি হচ্ছে একদম এই হচ্ছে মন্দিরের মেন গেট। তো ভেতরে পাইনি তার কোনো ক্ষোভ নেই অ্যাকচুয়ালি, বাইরে খুব সুন্দর রুমসগুলো। আর এটা হচ্ছে আমি লাঞ্চের কুপন নিতে হবে, মন্দিরে গিয়ে নেব। ফ্রেশ আপ করে নিয়ে একটু সি।
কুপন কালেক্ট করা ডান। এখন আমরা হোটেলে ফিরে এলাম, একটু ফ্রেশন আপ হয়ে দেন আমরা আবার খেতে যাবো। ফাইনালি হয়ে গেলাম রেডি, যাচ্ছে এখন খেতে। দেখাচ্ছি এখানে, আমি এখানে প্রথমবার এসেছি, আমি জানি না কী প্রসিডিওরটা এখানে, তো লেটস সি। ওকে, সি ইউ ওভার দেয়ার। তোমার আগের অভ্যেসটা যদি থাকে তাহলে সেই ছবি কিন্তু পেতে পেতে পরে একটু বেশি যাবে। গীতা ফ্রি হ্যাঁ কথা বিভৎস বড় লাইনে দাঁড়াতে হবে যা মনে হচ্ছে আপাতত। সো বুঝতে পারছি না কোথায় গিয়ে লাইনটা শেষ হবে, এখনও লাইনটা চলেই যাচ্ছে। ইটস বিন অলমোস্ট 2 মিনিটস আমরা ওয়াকিং একটা রেগুলার পেসে। তো লেটস হোপ ফর দ্য বেস্ট। গাইস, অনেকক্ষণ পর একটা লাইন ঢুকতে পেরেছি। আপাতত যা বুঝতে পারছি না কত দূর যেতে হবে, অনেক দূর দেখতে পাচ্ছি না, মানে গন্তব্য বুঝতে পারছি না কত। দেখুন একটু বুঝতে পারছি না কখন খাবো। ধোয়া পর্ব হয়ে গেল শেষ। এখন আমরা কোথায় যাচ্ছি জানি না, দেখছি যেতে থাকুন, ভালো লাগবে আপনাদের। টোটো বুক করলাম, এখন যাওয়া হচ্ছে নবদ্বীপ। আমি জানি না কী কী দেখতে চলেছি আমরা এখানে, তো অ্যাট প্রেজেন্ট আমরা ওইখানেই যাচ্ছি। তো থাকুন আমার সঙ্গে। একসঙ্গে আপনি ঘাটে গিয়ে ওকে যাচ্ছেন, একসঙ্গে হয়ে যাবে। সাবধান থাকবে যারা নবদ্বীপ বলতে আসছে।
চলে এলাম নবদ্বীপে। এখন আমরা যাব সোনার গৌরাঙ্গ দেখতে, আর এখান থেকে টোটো বুক করা হবে একটা। জানি না কতক্ষণ লাগবে, তো লেটস সি। হবে না আমাদের ফর্চুনেটলি একটা কিওটিক সিচুয়েশন হতে চলেছে এখানে, কারণ সোনার গৌরাঙ্গ এখন বন্ধ। টোটোওয়ালারা অতি চালাকি করে আমাদের নিয়ে এসে এখানে ছেড়ে দিল, আর কি আর বলবো বলুন, ফেস করছি আর কি। পয়সা যদি না ভালো লাগে আমরা ভাড়াই নেবো না। কত টাকা নেবো বল, কথা বল, সব কথা বল। বলছি তো তুমি আবার একটু হ্যাঁ, আমি এই জন্যই তো না জানি। আচ্ছা আপনি আর ওঠো না, চলুন না আপনি। না না দেখে যাবো না, কোনো করছো না আপনি এখানে মেন দালালিটা করছে, ওরা কেউ কিছু বলবে না। আমাকে স্ট্যান্ডে বলেছে গাড়ি সরিয়ে দিতে হবে। চলো, স্পট আছে, যে সন্ধ্যা আরতি দেখতে হবে। এই দাঁড়ানো হবে না, একটা এরকম করে দাঁড়া না, এরকম করে দাঁড়া, একটা ছবি তুলি। আমি বললাম না সবাই আসছে। হরিণের থেকে হাতি নিয়ে ছোট হয়। লাগি কিন্তু লাগি হ্যাঁ মানে আমি অতটাও মোটা নয়, আমি কিন্তু একটা বাচ্চা হাতির মতো। এটাকে অ্যাডমিট করা যায়। ভালো করে তোর বাবা দেখো অনেক বাওয়াল হওয়ার পর যেরকম দেখতে পারলেন, তো আমরা এসেছিলাম নরহরি ধামে, তো ভিজিট করে জাস্ট ফেরা হচ্ছে এখন। জানি না কোথায় যাচ্ছি নেক্সট, অ্যান্ড উইল কিপ ইউ আপডেটেড ফর শিওর। স্টে টিউন। তারপরে ক্ষীর দই, তারপরে আরতি।
গাইস, তো এখন আমরা চলে এসেছি নিমাইয়ের জন্মস্থানে। তো দেখে শুনে এখন আমরা জানি না কোথায় যাচ্ছি, আমি বললাম যে দেখতে থাকুন, ভালো লাগবে। আরো আগে, আরো আগে মগর সমাজের আগে। সোনার গৌরাঙ্গ দেখা কমপ্লিট। আর সোনার গৌরাঙ্গ অ্যাকচুয়ালি একটা হেরিটেজ সাইট, তো এখানে ফটোগ্রাফি নট অ্যালাউড, যেমনটা দেখলেন তাই আর রেকর্ড করতে পারলাম না। আর কি বলা যাবে, কিন্তু পুরো সোনার মূর্তি ভেতরে রাখা ছিল রূপোর সিংহাসনের ওপরে, বেশ সুন্দর। আবার সোনার গৌরাঙ্গ সামনে দিয়ে যাচ্ছি তো আমরা। হ্যাঁ, তাই তো। হ্যাঁ, সেটা যেতে হবে তো, এখানে আবার জায়গা নেই বলে ওদিকে দাঁড়িয়ে দেখছেন না, একটুখানি রাস্তা। হ্যাঁ, একটা গাড়ি ঢুকলে সাইকেল পাওয়া যায়। আগেকার দিনে তো বাজার খুলে। চলে এলাম নবদ্বীপ ঘাটে, এখন ক্ষীর দই খেয়ে দেন ব্যাক টু মায়াপুর। এখানে সন্ধ্যা আরতি দেখার ইচ্ছা আছে, এবার দেখি কি হয়। সব মাপে আছে। এই তোমরা কেউ ব্যাগ এনেছো? নুপুর ব্যাগ এনেছো? নুপুর ব্যাগ কোথায়? কোন দিকে যাবো? বলো কোথায়? এন্ট্রান্স এক্সিট। দর্শন করে ফেরা ডান। এখন এই সামনে হচ্ছে মন্দির, এটা হচ্ছে এখন মেন মন্দির। এই মন্দিরটা তৈরি হচ্ছে, এটা মোস্ট প্রবলি 25th অফ জানুয়ারি বা নেক্সট ইয়ারে খোলার প্ল্যানিংয়ে আছে। তো দিস দ্য মেন থিং। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই কিছু রেকর্ড করতে পারিনি। এখন বাইরেতে কিছু খাবো দাবো, দেখি। বাবা তুই অনেক কষ্ট করে, কেউ নেবে না, সব শেখানো আছে, কেউ নেবে না, তুই যা, কেউ নেবে না। তো হ্যালো গাইজ, অনেক দৌড়ঝাঁপের পর ফাইনালি বাড়ি ফিরে এলাম, মানে হোটেলে ফিরে এলাম। আর কালকে ভোর 4:30 সময় আরতি হয়, সেটা দেখার খুব ইচ্ছা আছে। তো এখন ডিনার করে ঘুমিয়ে পড়বো, আবার দেখা হচ্ছে কাল সকালবেলা। গুড মর্নিং অল অফ ইউ। তো আজকে যেরকম বলেছিলাম 4:30-তে যে উঠবো, উঠে একদম ভোরবেলার আরতি দেখতে যাবো। উঠলাম, রেডি হই, বেরোই। স্টে টিউনড। সকালে আরতি হলো সম্পূর্ণ, আর এখন
আবার ফিরে যাবো হোটেলের দিকে, কারণ ওর 4টে বাজে, কিছু করার নেই। আর অ্যাজ ইউজুয়াল ফোন নিয়ে যাওয়া অ্যালাউড ছিল না, তাই রেকর্ড করতে পারিনি। অ্যাজ অফ নাও এখান থেকে যাবো হোটেলে। প্রচণ্ড এনজয় হয়েছে, প্রচণ্ড এনজয় করেছি আমরা, প্রচণ্ড এনজয় করেছি। ঘুরে দেখো, চলো চলো। তীর্থযাত্রীরা এগিয়ে চলুন, সামনের দিকে তাকিয়ে চলুন, সামনের দিকে। হ্যাঁ, ছাতা, এই যে ছাতা দেখ, নিয়ে আমাকে চলবি। তো সকালবেলায় ওই এপিসোড শেষ করে এখন যাচ্ছি হচ্ছে একটু ব্রেকফাস্ট করতে। তো এখন যাব মন্দির প্রেমিসেসে। তো এখানে খুব ভালো ব্রেকফাস্ট সার্ভ করা হয়, মানে অফ অল কুইজিনস। তো ওইটাই খেতে যাচ্ছি এখন। ও আলু পরোটা খাবে, তাই তো? আলু পরোটা কে খাবে? মা এটা বলেছিল দুপুরে। হ্যাঁ বল। ব্রেকফাস্ট করা হয়ে গেল কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। সবাই স্নান করবে, করে দিন আমরা বেরোবো। তো এটাই প্ল্যান। আর বেরিয়ে আমরা যাবো হচ্ছে মাদারসাট। দ্যাট ইজ আর লাস্ট প্ল্যান ফর দিস ট্রিপ। ওইখান থেকে লাঞ্চ করে দেন উইল ডিপার্ট ফর রানাঘাট। সি ইউ দেন। অনেক রকম টিফিনের অ্যাকশন, বন্ধু কাজকে কলা গাছ দেখছে। প্যাসেঞ্জার দাঁড়িয়ে থাকলে ওরা বুঝে যায় যে Merry Christmas and a happy. গাইস, চলে এলাম মাদারসাটে। এখন এখানে লাঞ্চ করব, করে দেন যাবো হচ্ছে আমরা রানাঘাটের উদ্দেশ্যে। তো মাদারসাটে লাঞ্চটাই আজকের শেষ এই টোটাল এপিসোডে। তো মোটামুটি খুব সুন্দর কাটলো ট্রিপটা। তো এখন লাঞ্চ করে নি, দেখিয়ে যাবো কি খাচ্ছি না, দেন ডিপার্ট করবো মানে রানাঘাটের উদ্দেশ্যে। স্টে টিউন। মান্না ভাই, ব্রান্ড নেম দেখে যাবো কেন? তার মধ্যে
এখানে চিকেন আছে। গাইস, তো ফাইনালি খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে। ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওটাই কামনা করি। আর ইন অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। গুড বাই। বেটা বাই বাই। বাই বাই।